গাইস এই মেয়েটা ড্রাগস সাপ্লাই করে আর সে পুলিশ দেখে ভয়ে ড্রাগসটাকে মুখের মধ্যে লাগিয়ে সেটার উপরে মাস্ক পরে নেয় আর সে চলে যাবার সময় পুলিশ তাকে থামিয়ে বলে, এই মেয়ে তুমি কি জানো না এখানে চেকিং চলছে? তখন মেয়েটা পুলিশকে ইশারাতে দেখিয়ে বলে, আমি কথা বলতে পারি না, আমি বোবা। আরে আমরা শুনেছি নাকি এখানে ড্রাগস সাপ্লাই হয় আর ওই ড্রাগস সাপ্লাই করা লোকগুলো এখান দিয়ে আসবে, আর যদি তুমি তাদেরকে দেখতে পাও তাহলে আমাকে একটা ইনফর্ম করবে। তাই বলে মেয়েটাকে চলে যেতে বলে। তখনই সেখানে পুলিশ অফিসারের বন্ধু এসে বলে আর সে মেয়েটাকে থামিয়ে বলে, দাঁড়াও তুমি কোথায় যাচ্ছ? ড্রাগস সাপ্লায়ার কে আমি জানি। তখন সে পুলিশকে বলে, দেখো আজকে রবিবার আর এই মেয়েটা স্কুল ড্রেস পরে আজকে কোথায় যাচ্ছে? এই বলে সে তার মুখে লেগে থাকা মাস্কটাকে সরায় আর সে দেখে তার মাস্কের মধ্যে ড্রাগস লুকানো আছে। তখন মেয়েটা বলে, সাহেব আমি এইসব কাজ করি না, আর এই ড্রাগস গুলোকে নিয়ে গিয়ে আমাকে বড় বড় লোককে দিতে হয় আর সেগুলোর জন্য তারা আমাকে টাকা দেয়, আর যদি আমি এগুলো না করি তাহলে তারা আমাকে মেরে ফেলার হুমকিও দিয়েছিল, তার জন্যই আমাকে বাধ্য হয়ে এই কাজ করতে হচ্ছে। এরপর মেয়েটার সাথে কি করলো সেটি দেখার আগে নতুন হলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমার নামটাকে কমেন্টে লিখে যাও। এরপরে পুলিশ তাকে বেআইনি কাজের অপরাধে ধরে নিয়ে চলে যায়।